এই যে আগের একটা ভিডিওতে আহুজার 12 ইঞ্চি 100 ওয়াটের স্পিকারের আনবক্সিং করেছিলাম, সেটার আজকে সাউন্ড টেস্ট করছি বক্সের ভেতর। তো তোমরা দেখো সাউন্ড টেস্ট। এই হ্যান্ডমেড, এই মেশিনে 500 ওয়াটের হ্যান্ডমেড মেশিনে চালাচ্ছি। এই ডুয়েল 12 ইঞ্চি, এই একটা ডুয়েল 12 ইঞ্চি। তোমরা সাউন্ডটা দেখো, বেসটা মোটামুটি খারাপ নয়। যারা বলে যে একদম 12 ইঞ্চিতে বেস হয় না, বেসটা ভালোই বেস।